নানি আসসালামু আলাইকুম। নানি, কি সমস্যা ছিল আপনার? আমার পায়ে ব্যথা, কোমরের ব্যথা ছিল। জি। আবার একটা ব্যথা ছিল টনটনি ব্যথা। আচ্ছা। টনটনি টনটনি ব্যথার জন্য আমি স্থির থাকতে পারিনি। কতদিন থেকে এই ব্যথাটুকু এক ছিল? বছর থাকে। 1 বছর থেকে এই ব্যথা জি। ছিল। আচ্ছা আচ্ছা। তো আপনার বাসা কোথায়? লালমনিরহাট, এখানে কোথায় আসছেন আপনি? বাবুয়া। বাউরাতে আসছেন। আচ্ছা। এখন ব্যথাটার কি অবস্থা? এখন ব্যথাটা তো আল্লাহর রহমত 100 ভাগের 80 ভাগে কমে গেছে। 100 ভাগের 80 ভাগে কমে জি। গেছে। আচ্ছা, আমার এখানে যে চিকিৎসা করলেন কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট, এইটা করে আপনি 100 ভাগের মধ্যে 80 ভাগে ভালো হয়ে গেছে। জি। আচ্ছা। এমনি কোনো কষ্ট হয়েছিল আপনার? না। আচ্ছা, এমনি কোনো কষ্ট হয়নি না। ওইভাবে? আচ্ছা, আপনি যে এখন এত ভালো হয়েছেন, তো আপনার কাছে কি মনে হয় যে এই ধরনের যে রুগীগুলো থাকবে তারা এখানে কাজ করবে? আপনার কি মনে হয়? ইনশাআল্লাহ ভালো হবে। ইনশাল্লাহ ভালো হবে। জি। আচ্ছা, আপনার যে এত বছর বয়স হয়েছে, 75-77 বছর বয়স হয়েছে, জি। আপনি এই কাজ করলেন, জি। তো আপনি কি মনে করেন যে যে কোনো বয়সের মানুষই এই কাজ করতে পারবে? না। হ্যাঁ? পারবে হয়তো। আচ্ছা আচ্ছা, চেষ্টা করলে পারবে। চেষ্টা করলে পারবে। কিন্তু আপনার কাছে এরকম কোনো কষ্ট টষ্ট এরকম না, কোনো আমার কিছু কাছে মনে কোনো হয়নি? কষ্ট নেই। আচ্ছা, এখন আপনি স্বাভাবিকভাবে আছেন তো, তাই তো? জি। একটু আমাদেরকে হেঁটে দেখাবেন যে কি অবস্থা? কোনো ব্যথা হচ্ছে না তো না। এখন? আচ্ছা, ঠিক আছে। একটু বসে দেখান তো। আমি আগে বসতে পারিনি, চেয়ারে বসতে পারিনি। চেয়ারে বসতে পারেনি, এখন চেয়ারে সুন্দর বসতে পারেন। আমি বসতে পারি। আচ্ছা, ঠিক আছে। তা আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।